हेलो गाइस, अस्सलाम वालेकुम, वेलकम टू माय চ্যানেল। আজকে আমি বলবো কিভাবে বাসের টেলওয়েট বানাবেন ইন বাসিট। আচ্ছা গাইস, প্রথমে আপনারা প্লে স্টোরে যে মালিও সার্চ করবেন, তারপর বাস টেলওয়েট মেকার দেখবেন আছে, ওইটার মধ্যে চাপ দিয়া এটাকে ইনস্টল করে ফেলবেন। আমারটা ইনস্টল ছিল কারণ আমি ঢুকে পড়ছি এখন টেলওয়েট মেকারে। এই যে 1 2 3 4 5 6 7 একটা আছে সুইচ। তো এখানে সারে গামা পাদা নিসা এই কি বলে শব্দগুলো ওয়ানে সা, তারপর টু এ এমন। এই যে আপনারা যদি পি আর জি দেন তাহলে একটা মিউজিকের মতো হবে, পিয়ানোর মধ্যে পিয়ানিকা লেখা ওইটাই চাপ দিলে। আর ডিফল্টে গেলে 1 3 5 531, বুঝছেন গাইস? তারপর দেখেন আমি রেকর্ড করছিলাম। এখন আপনাদের কিভাবে সাউন্ড শোনাবো আমি জানি না, এর জন্য সাউন্ডটা শুনাতে পারি না। আপনারা যখন বানাবেন তখন আপনারা ওই কি বলে এই সাউন্ডটা শুনে নিন। তারপর অটো ট্রিম করতে হবে, তারপর সেভ করতে হবে। আমি ভুলে সুজা ওকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি ওই নামই দিছিলাম না, এর জন্য আবার আমি করতেছি, উল্টা পাল্টা দিতেছি। আচ্ছা গাইস, এই যে কুর্সি এবার দেখেন অটো ট্রিমে দিতে হবে। তারপর এই যে কি বলে সেভ করবেন। আমি ওহি সং লিখছি, তার আমি ভুলে এইচ লিখে ফেলছিলাম জি এর জায়গায়, আবার ঠিক করতে গিয়ে আবার এইচ লিখে ফেলছি গাইস। আচ্ছা তারপর ঠিক করলাম, এবার ওকেতে চাপ দিয়ে দিবেন। এই যে এবার ইউএসএ চাপ দিয়ে দিবেন। এই যে সেভ হয়ে গেছে। এবার যান আপনাদের গেমে, হ্যাঁ বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় চলেন। তো গাইস এই যে আমি এখন বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় ঢুকতেছি। এই যে এখন আপনারা দাঁড়ান, লোডিংটা হয়ে নেক গাইস। হ্যাঁ গাইস, তো এখন আপনারা সোজা গ্যারেজে চলে যাবেন। এই যে আমার বাসের অবস্থা অনেক খারাপ। আচ্ছা গাইস, এই যে দেখেন, তারপর আমার 3 নম্বরটায় আমি বানানোটা দিইনি, এই কারণে ওইটাই করতেছি। তারপর আপনারা ওই কি বলে ওইটাকে, হ্যাঁ আপনারা ওই কি বলে ডিভাইস গ্যালারিতে যাবেন, তারপর ডিসপিকে যায়া সবচেয়ে প্রথম অপশনে চাপ দিবেন, তারপর অ্যাপ্লে দিবেন। আপনারা চাইলে অ্যাড দেখতে পারেন আর 25,000 টাকা দিতে পারেন। আমি 25,000 টাকা দিছি কারণ আমি এই ভিডিও বানাইতেছি না, নাইলে বাকি দুইটা আমি অ্যাড দেখেই করছি আর কি গাইস। আচ্ছা এইসব বাদ দেন গাইস। আসসালামু আলাইকুম, বাই বাই। আশা করি আপনারা বুঝছেন কিভাবে টেলওয়েট মেক করতে হয়। তো বাই বাই, আসসালামু আলাইকুম।